ওই আপনারা যদি কাউ 60,000 ময়ূরের প্রয়োজন পড়ে এবং শখে যদি বাড়িতে অথবা ছাদে আপনার সৌন্দর্যের জন্য কেউ যদি পালতে চান তাহলে এই ময়ূরগুলো নিতে পারেন। এগুলা নিউ অ্যাডাল্ট, এগুলা নতুন আর কি, ইনশাল্লাহ 6 মাসের ভিতরে আশা করি না ডিম দিব। স্যারে বলতেছে যেগুলো সব 2 মাসের ভিতরে ডিম দিয়ে দিব। যদি আপনারা কেউ চান আগ্রহ থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, এই ময়ূরগুলো পালতে পারেন। বর্তমান সরকার ময়ূর পালার অনুমতি দিয়ে দিচ্ছে 10টা পর্যন্ত। আপনারা বাড়িতে শখের বসে 10টা পর্যন্ত ময়ূর পালতে পারেন। এই ময়ূরগুলো দেখেন প্রত্যেকটা মাথায় জুটিগুলো আছে সুন্দর, এবং ওইটা দেখেন পিছন দিয়া আপনার কম হইতেছে। এগুলো ইনশাল্লাহ 2 মাসের ভিতরে ডিম দিয়ে দিব। তাই যারা আগ্রহ আছে তারা যোগাযোগ করতে পারেন। এই ময়ূর আমরা মনে করেন আপনাদের গন্তব্যস্থলে একবার পৌঁছাই দেবেন ইনশাল্লাহ। এটা পুরো হলো মানে আমি অ্যাডাল্ট। ওটা যে ইয়ে হচ্ছে